হ্যালো বন্ধুরা, প্রপার্টিস ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি চেষ্টা করব অডিও সাউন্ড নিয়ে আপনাদের যে সকল সমস্যাগুলো হয় এবং সেই সকল সমস্যাগুলো কিভাবে সমাধান করব এই বিষয়গুলো নিয়ে কথা বলা। আচ্ছা, প্রথমেই যে সমস্যাটি আমাদের বেশিরভাগ সময় হয়, যার জন্য আমরা অডিও সাউন্ড শুনতে পাই না, পিসি থেকে আউটপুট হওয়া অডিও সাউন্ড আমরা শুনতে পাই না। প্রধান কারণ হলো অডিও ড্রাইভার ইনস্টল করা থাকে না, হয়তোবা অডিও কেবল বা অন্য কোনো কম্পোনেন্টে কোনো সমস্যার কারণে আমরা অডিও সাউন্ডগুলো শুনতে পাই না। প্রথমে যে কারণটি বললাম যে অডিও ড্রাইভার ইনস্টল না থাকলে আমরা অডিও সাউন্ড শুনতে পারি না। তা প্রথমে এই যে সমাধান কিভাবে করব এটা আমি দেখে দিই। প্রথমে আপনারা সার্চ বাটনে যাবেন, এখানে লিখবেন কন্ট্রোল প্যানেল, CON, হ্যাঁ, এই যে প্রথমে কন্ট্রোল প্যানেলে যাওয়ার পরে এখানে এখানে আপনার কয়েকটি আইকন থাকতে পারে। এখানে আপনারা এখানে গিয়ে লার্জ আইকনে ক্লিক করে লার্জ করে নেবেন, অর্থাৎ সবগুলো অপশন নিয়ে আসবেন এবং রিয়েলটেক এইচডি অডিও ম্যানেজারে ক্লিক করবেন। এই রিয়েলটেক অডিও ম্যানেজারই হলো এর অডিও ড্রাইভার, মেন অডিও ড্রাইভার। এখান থেকে এই অডিও ড্রাইভার এর জন্য আপনারা সব কাজগুলো করতে পারেন অডিওর। যদি এই ড্রাইভারটি এখানে না পান, অর্থাৎ রিয়েলটেক এইচডি অডিও ম্যানেজার যদি এখানে না পান, অর্থাৎ আপনার পিসিতে ড্রাইভার ইনস্টল করা নাই, আপনি কিভাবে ড্রাইভার ইনস্টল করবেন? সহজ বুদ্ধি, আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে ঠিক এখানে আসবেন। এখানে আসার পরে ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন। ফ্রি ডাউনলোডে ক্লিক করার পরে স্টার্ট ডাউনলোড, 169 MBর একটি সফটওয়্যার অডিও ড্রাইভারটি এখানে ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন এই দেখুন ড্রাইভারটিতে ডাবল ক্লিক করবেন। ড্রাইভারটি ইনস্টল হচ্ছে, এই দেখুন। ড্রাইভারটি ঠিক এরকম ইনস্টল দেখতে পান। আমার আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করবো না। আপনারা নেক্সট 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 দিয়ে যা চাবে অবশ্যই নেক্সট দিয়ে ইনস্টল করে দিবেন। প্ল্যানে যাবেন, কন্ট্রোল প্যানেলে গিয়ে এই দেখুন এখানে আপনার এই অপশনটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। এই হলো সেই মেন সেটিংটি। যদি এই সফটওয়্যারটি ইনস্টল করার পর এরকম না আসে, তাহলে একটি কাজ করবেন, সব থেকে ভালো হয় যেটা, এখানে গিয়ে গুগলে যাবেন, আপনি এখানে লিখবেন ডাউনলোড রিয়েলটেক এইচডি অডিও ম্যানেজার, তারপরে আপনার মাদারবোর্ডের নামটি এখানে লিখে গুগলে সার্চ দিবেন, গিয়ে যে কোনো একটি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে আপনার মাদারবোর্ডের জন্য, যেটি একদম আপডেট অডিও ম্যানেজার, সেটা ডাউনলোড হয়ে যাবে। যদি এখান থেকে না কাজ করে, এই অপশনটি না আসে সেই ক্ষেত্রে, কিন্তু এখান থেকে অবশ্যই আসার কথা। এটি ডাউনলোড করার পরে এখন যেটি বলবো এটি সব থেকে ইম্পর্টেন্ট, এই বিষয়টি এখানে মেন আপনাকে বুঝতে হবে। আমি কয়েকটি ছবির মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনার হেডফোন বা বক্স যাই বলুন, সেই পিনে অবশ্যই খেয়াল করে দেখবেন, পিনের পাশে বা সাইডে এরকম চিহ্ন থাকবে। এখন এই চিহ্ন দুটি আপনাকে বুঝতে হবে। এই যে চিহ্নটা হেডফোনের, এইটা হলো আপনার সাউন্ড, অর্থাৎ আপনার পিছিতে যা সাউন্ড হবে সেটির যে আউটপুট এই পিনের মাধ্যমে আপনাদের হেডফোনে এসে পৌঁছাবে বা আপনার বক্সে এসে পৌঁছাবে। এই পিনের সাথে আপনাদের পিসিতে খেয়াল করবেন এরকমই একটি থাকবে, অর্থাৎ যে এরকম চিহ্ন। আর এটা হলো মাইক্রোফোন, অর্থাৎ রেকর্ডিং করা কোনো সাউন্ড আপনার পিসিতে যার মাধ্যমে ইনপুট হবে তার চিহ্ন হলো এটা, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো রেকর্ডিং। এইটা হবে আপনার পিসিতে রেকর্ডিং এর যে চিহ্ন, সেই পিনে ঢুকবে, সেই সকেটে ঢুকবে এই পিন, এবং এইটি ঢুকবে আপনার অডিও সাউন্ডের যে পিন, সেই পিনে ঢুকবে এই পিনটি, সেই সকেটে ঢুকবে এই পিনটি। তা এই দুইটা জিনিস অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। দেখুন এখানে সুন্দরভাবে
আমার পিসি যেটি সেটি দেখাচ্ছে। এটা হলো সামনের সাইডে, এটা হলো মিউজিকের জন্য, অর্থাৎ যে কোনো সাউন্ড আউটপুট হওয়ার জন্য পিন এখানে ঢুকবে, এবং যে এই সকেটটি দেখতে পাচ্ছেন এটা হলো মাইক্রোফোন, অর্থাৎ মাইকের আপনার রেকর্ডিং হওয়া সকল ডেটা এখানে এই পিনের মাধ্যমে আপনাদের পিসিতে জমা হবে। এই ছিল মেন যে বিষয়টি, এই বিষয়টি খেয়াল করবেন। এইবার আপনাদের পিসিতে যদি কোনো পিন প্লাগ করা থাকে সেক্ষেত্রে সব পিনগুলো খুলবেন, খোলার পরে নতুনভাবে এই কথাগুলি খেয়াল করে আপনি কাজ করেন, অবশ্যই কাজ করবে। এখন আপনার পিনগুলি প্লাগ করার সময় এখানে অপশন আসতে পারে, আপনি যদি সঠিকভাবে পিনগুলি প্লাগ করেন তাহলে ওকে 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 এখানে ক্লিক করবেন, তাহলে কাজ হয়ে যাবে। আমি অবশ্য দেখাচ্ছি কেমন ছবি আসে, এক সেকেন্ড। বন্ধুরা, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে, তাই কথা বলতে অনেক বাধা হচ্ছে আর কি, কথা বলতে অনেক বেঁধে বেঁধে যাচ্ছে, তাই এই জন্য একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ধীরে ধীরে এগুলো ঠিক হয়ে যাবে আশা করি। তো এইরকম অপশন আসবে আপনি যখন প্লাগ করবেন, এই অপশনগুলো আসলে এখানে আপনি ওকে ওকে করে দেবেন, এটা অটোমেটিক সিলেক্ট হয়েই আসবে, তো ওই জন্য ওকে ওকে করবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সমাধান করার। আর পরবর্তীতে যদি আপনাদের এই ভিডিওতে ভিউ আসে এবং লাইক কমেন্ট আসে তাহলে এই সফটওয়্যারটা নিয়ে, অর্থাৎ অডিও টাইপারের ভিতরে যে সকল বিষয়গুলো এগুলো নিয়ে কথা বলবো আরো বিস্তারিত। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করোনাতে সবাই সাবধান। গুড বাই।